স্মার্ট এসি হলো বাংলাদেশে। এখন কিন্তু আপনারা মোবাইল দিয়ে কিন্তু এসিটা কন্ট্রোল করতে পারবেন, সারা পৃথিবী এসিটা কিন্তু অফ অন করতে পারবেন সারা ওয়ার্ল্ড থেকে। বাসায় বাচ্চা আছে সে চালু করতে পারছে না, বা বয়স্ক বাবা মা আছে বুঝতেছে না ফাংশনগুলো, অফিস থেকে আপনি সেটা কন্ট্রোল করতে পারছেন। এক পিস কিনলে কিন্তু বন্ধুরা আছে কিন্তু আপনারা এখান থেকে একদমই পাইকারি রেটে কিন্তু এসি গুলো নিতে পারবে। এটা মার্কেট প্রাইস ৭০,৯০০ টাকা, আমাদের কাছে পাবে অনলি ৫৭,৯০০ টাকা। এছাড়া আমাদের মোবাইল এসি আছে, মানে পোর্টেবল এসি। আমার বাড়ির পাশে মনে করেন যে গ্রির মিডিয়া ডাইকনের শোরুম রয়েছে, আমি কেন ওখান থেকে না কিনে এত দূর থেকে আপনার কাছ থেকে কিনবো? কারণ হচ্ছে যে আপনি তো এত হিউজ ডিসকাউন্ট ওখানে পাবেন না। প্রতিটি প্রোডাক্টের গায়ে কেয়ার লাইন নাম্বার দেওয়া আছে, কিউআর কোড এখানে স্ক্যান কোড আছে, স্ক্যান করে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনি মানে দুই নাম্বারেরই কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নাই। বাংলাদেশে একমাত্র আমরাই যারা কিনা বাংলাদেশের ৬৪টা জেলা শহরে যে কোনো জায়গাতে বিনামূল্যে ডেলিভারি করে থাকি। ভাই এটা আবার কি শুরু করলেন? তো বন্ধুরা সাথে আছে আজকে শাখাত ভাই। শাখাত ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো মূলত এসি নিয়ে। আমরা জানি আপনারা মূলত হোলসেল প্রাইসের মধ্যে, মানে আমরা কিন্তু আজকে হোলসেল রেটের মধ্যে সমস্ত এসি দেখিয়ে দিব। রাইট, মানে এক পিস কিনলে কিন্তু বন্ধুরা আছে কিন্তু আপনারা এখান থেকে একদমই পাইকারি রেটে কিন্তু এসি গুলো নিতে পারবে। তো সবার আগে আজকে আমাদেরকে কোন এসিটা দিয়ে শুরু করবেন ভাই? আমরা সবার আগে আমাদের জাপানিজ ব্র্যান্ড ডাইকিন দিয়ে শুরু করব। ডাইকিন, আচ্ছা আচ্ছা। ডাইকিন তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো চলে, রানিং তো বটেই, সারা ওয়ার্ল্ডে নাম্বার 1, সারা ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার 1। রাইট, ঠিক আছে। এবং সবচেয়ে কিন্তু ভালো প্রাইসে, বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবো আমরা হোলসেল ইলেকট্রনিক সিটি থেকে। ঠিক আছে, আমরা দেখানো শুরু করি আজকের সম্পূর্ণ ভিডিওটা, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ডাইকিনের আমাদের এই এসিটা হচ্ছে ডাইকিন 1 টন। আচ্ছা, ডাইকিনের এটা হচ্ছে 1 টন ইনভার্টার এসি। ইনভার্টার এসি, আচ্ছা। ডাইকিনের বন্ধুরা আপনারা এটা হচ্ছে 1 টন ইনভার্টার এসি পেয়ে যাবেন। তো এটা আমরা কি কি সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছি ভাইয়া? এখানে হচ্ছে আমরা যেটা দেখছি যে আমাদের প্রাইস হচ্ছে কোম্পানির ৬৫,৯০০ টাকা। আচ্ছা, আমাদের সম্মানিত ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট থাকবে এখানে। আচ্ছা, ১০,৯০০ টাকা। ১০,৯০০ টাকা, আচ্ছা। অনলি ৫৫,০০০ টাকায় পেয়ে যাবে, মানে ১০,০০০ টাকা আমরা কিন্তু ১০,৯০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবো। ১০,৯০০ টাকা আমরা কিন্তু এই চমৎকার এসিটির মধ্যে আমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা ইনভার্টার এসি ছিল, এটা ইনভার্টার এসি। এবং এটা হচ্ছে নন ইনভার্টার এসি যেটা আছে, আচ্ছা, সেটার প্রাইস হচ্ছে কোম্পানি প্রাইস ৫৭,০০০ টাকা। আচ্ছা, কিন্তু আমরা যেটা করব অনলি ৪৭,০০০ টাকা ডিসকাউন্ট, মানে এটার মধ্যে আমরা ১০,০০০ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। মাত্র ৪৭,০০০ টাকা। ডাইকিন ১ টন নন ইনভার্টার এসি। আর ডাইকিনের আসলে কি প্রাইসটা একটু বেশি হয়, কারণ ব্র্যান্ড ভ্যালুর কারণে, কোয়ালিটির কারণে বা ব্র্যান্ড লয়ালিটির কারণে। এটা কিন্তু অনেক পুরাতন ব্র্যান্ড এবং বিশ্বের কিন্তু নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে জাপানিজ ব্র্যান্ড। আর আরেকটা কথা হচ্ছে ডাইকিন কিন্তু মানে টেকনোলজিগুলো কিন্তু ডাইকিনই প্রথম নিয়ে আসে মার্কেটে। এবং ডাইকিন এসি গুলোতে আপনার যে বিশেষ কিছু ফিচার আছে, যেমন হচ্ছে যে এটা আপনার হচ্ছে কন্ডোভা এয়ারফ্লো। আচ্ছা, সো এই কোন্ডা এয়ারফ্লো হচ্ছে এরকম একটা এয়ারফ্লো যেটা কিনা আপনার বাতাসটাকে ছড়ায় দেয়। আচ্ছা, চারদিক দিয়ে সমানভাবে ছড়ায় দেয়। যে এসি গুলো আছে সেগুলো কি করে, আপনার সরাসরি গায়ের উপরে এসে বাতাসটা পড়ে। সো এই যেটা কোন্ডা এয়ারফ্লো সেটা কিন্তু তা করবে না, আচ্ছা, সে ছড়ায় দিবে চারদিকে। সো আপনার যে ঠান্ডা লাগার সময় যে বিষয়টা আছে, বা সেটা কিন্তু হবে না, বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, এটা টোটালি একটা হেলদি ইয়ার দিবে আপনাকে। আচ্ছা আচ্ছা। পাশাপাশি এখানে কিন্তু আপনারা দেখবেন যে এটা স্টেবিলাইজার ইনসাইড, মানে বিল্ট ইন স্টেবিলাইজার আছে। সো এখানে কিন্তু আর বাড়তি কোনো স্টেবিলাইজার লাগবে না। এবং আপনার হচ্ছে যে লো ভোল্টেজ, অনেক জায়গায় দেখি যে আমাদের প্রপার 220 ভোল্টেজ সাপোর্ট পাওয়া যায় না, সেখানে সে লো ভোল্টেজও কাজ করবে, মানে কম ভোল্টেজে কিন্তু প্রপার 100 ভোল্টেজে সে কাজ করবে। আচ্ছা, চমৎকার। ঠিক আছে, এখানে আরো কিছু আছে, যেমন হচ্ছে আপনার ইন্টেলিজেন্ট আই সেন্সর আছে, সেন্সর রয়েছে। সেন্সরের মাধ্যমে সে আপনার যে রুমের যেখানে জীবের অস্তিত্ব আছে সেখানে শুধুমাত্র সে ঠান্ডা বাতাসটা প্রোভাইড করবে। আচ্ছা, এটা হচ্ছে অনেকটা হচ্ছে যে যতজন মানুষ আছে ঠিক সেই অনুসারে কিন্তু এটা পারফরম্যান্স দিবে। রাইট। সো সেন্সর করা আছে। আমরা যেটা মনে করি যে যারা শুধু নরমাল ঠান্ডা কুলিং চাচ্ছে না, পাশাপাশি সে হেলদি কিছু এনভায়রনমেন্ট চাচ্ছে, হেলদি সুযোগ সুবিধা চাচ্ছে, তাদের জন্য হচ্ছে এই এসিটা পারফেক্ট। আচ্ছা, চমৎকার। তো আমরা 1 টন 2 টন সবই তো পেয়ে যাব না? হ্যাঁ, আমরা 1.5 টনে চলে যাই। 1.5 টনে হচ্ছে নন ইনভার্টার, এটা মার্কেট প্রাইস ৭০,৯০০ টাকা। আমাদের কাছে পাবে অনলি ৫৭,৯০০ টাকা। আচ্ছা, মাত্র ৫৭,৯০০ টাকা। এখানে আমরা বিগ ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাব, বিশাল ডিসকাউন্ট। আচ্ছা, এই যে এই ডাইকিনের প্রোডাক্টগুলো, এই যে 1 টন 1.5 টন, এগুলো কত স্কয়ার ফিটের মধ্যে কভারেজ দিতে পারবে? 1 টন হচ্ছে আপনার 120 থেকে 140 স্কয়ার ফিট। 1.5 টন হচ্ছে 140 থেকে 200 স্কয়ার ফিট। আচ্ছা, আর 200 স্কয়ার ফিট ক্রস করলে আমাকে 2 টন নিতে
হবে। আর সেক্ষেত্রে আসলে কেমন কোয়ালিটি হবে? আপনি তো অনেকদিন ধরে সেল করতেছেন, কাস্টমার কেমন ফিডব্যাক পাচ্ছেন? আসলে জাপানিজ প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের আসলে এখানে আনডাউটলি আমরা বলতে পারি যে এটা নরমালি আপনার দীর্ঘদিন আপনাকে সার্ভিস দিয়ে যাবে। আর একটা কিন্তু কথা আছে, কোয়ালিটি অথবা জাপানিজ কোয়ালিটি, মানে জাপানিরা কিন্তু কোয়ালিটির একটা মানে অন্য পর্যায়ে নিয়ে গেছে, তারা কিন্তু কখনোই কনসিডার করে না। রাইট, এক্স্যাক্টলি। আমরা যদি এটা ইনভার্টারে চলে যাই, দ্যাট ইনভার্টার ডাইকিনের, এটা প্রাইস হচ্ছে 89900 টাকা। আচ্ছা, আমাদের কাছে কাস্টমার পাবে মাত্র 74900 টাকা। মানে এখানেও আমরা বিগ ডিসকাউন্ট পেয়ে যাবো। এখানেও 15000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, সেক্ষেত্রে সাখাওয়াত ভাই কেউ যদি নিতে চায় নেয়ার সিস্টেমটা একটু কাইন্ডলি আমাদেরকে বলে দেন। হ্যাঁ, আমরা এই বিষয়ে আমরা একদম ভিডিও শেষের দিকে বলে দিব। অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আচ্ছা, তো আমরা দুই টনের ইনভার্টার এটা। আচ্ছা, ইনভার্টার প্রাইস হচ্ছে 99900। আমাদের কাছে পাবে অনলি 83900 টাকা। ওয়াও, এখানেও আমরা বিগ ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাব। আচ্ছা, আর এগুলো আসলে ইনভার্টার গুলোতে কেমন বিদ্যুৎ বিল আসতে পারে? এবারে যদি 8 ঘন্টা চলে, 8 ঘন্টা চলে যাবে, এটা ডিপেন্ড করে আপনার এনভায়রনমেন্ট, আপনার লোকেশন, পজিশন। তারপর আমরা এভারেজে বলতে পারি যে আমাদের 1 টনের যে ইনভার্টার এসি, এটা আমাদের 70% এনার্জি সেভিংস করে। তো এটা আপনার 500 টাকায় আপনার 5 থেকে 7 ঘন্টা ইউজ করলে মাসে 500 টাকা ক্রস করবে না। 500 টাকার মধ্যে এরকম থাকে। এগুলো হচ্ছে ইনভার্টারের ক্ষেত্রে। আচ্ছা। সো ডাইকিনের যেটা 2 টন নন ইনভার্টার, এটা প্রাইস ছিল 81900 টাকা। আচ্ছা, সো ঈদের জন্য আমাদের স্পেশাল প্রাইস থাকবে এখানেও। ওকে, মাত্র 64900 টাকা। মাত্র 64900 টাকার মধ্যে তো এখানেও আমরা প্রায় 17000 টাকা ডিসকাউন্ট পাচ্ছি। আচ্ছা, সো আমরা এখন চলে যাব হচ্ছে গ্রি ব্র্যান্ড। আচ্ছা, গ্রি বিশ্ববিখ্যাত। আপনারা কিন্তু গ্রি ব্র্যান্ডের কিন্তু সবগুলো এসি কালেকশন পেয়ে যাবেন। সময়ের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড গ্রি। রাইট, জানেন যে ওয়ার্ল্ড ওয়াইড 180টার বেশি দেশে গ্রি শীর্ষস্থানে আছে। আচ্ছা, ওকে, আমরা দেখানো শুরু করি। রাইট, আমরা শুরুতেই কথা বলি হচ্ছে গ্রির যেটা 1 টন, আচ্ছা, যেটা 12 এমইউ মডেল। আচ্ছা, এটা রেগুলার প্রাইস আছে 44990। আচ্ছা, আজকের ভিডিওর জন্য আমাদের প্রাইস থাকবে রমজানের উপলক্ষে 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে 5000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি এটার মধ্যে আমরা মাত্র 39990। আচ্ছা, মাত্র 39990 টাকার মধ্যে। আচ্ছা, চমৎকার কিন্তু প্রাইসে পেয়ে যাবেন। এবং এটার যে ইনভার্টার যেটা আছে, এই ইনভার্টারটা এটা কিন্তু ওয়াইফাই ইনভার্টার, মানে স্মার্ট এসি। আচ্ছা, মানে স্মার্ট এসি হলো বাংলাদেশে। রাইট, এখন কিন্তু আপনারা মোবাইল দিয়ে কিন্তু এসিটা কন্ট্রোল করতে পারবেন, সারা পৃথিবী এসিটা কিন্তু অফ অন করতে পারবেন, সারা ওয়ার্ল্ড থেকে, ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে এই এসি কন্ট্রোল করা যাবে। এটা হচ্ছে 12 পিইউভি মডেল। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 51000 টাকা। আচ্ছা, আমাদের প্রমোশনাল প্রাইস এখানে থাকবে 6000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, মাত্র 45000 টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে গ্রি এসিগুলো কিন্তু হট এন্ড কোল্ড। হ্যাঁ, হট এন্ড কোল্ড রয়েছে। দ্যাট মিন্স হচ্ছে যে আপনি কোল্ড প্লাস 12 মাসই আপনি ইউজ করতে পারবেন। রাইট, সো আপনার গরমের সময় ঠান্ডা দিবে এবং শীতের সময় সে আপনাকে গরম দিবে। সো এটা রুম হিটারও কাজও করবে। চমৎকার। সো এসিটা আপনাকে সারা 12 মাস আপনাকে সার্ভিস দিয়ে যাবে। ওকে, আমরা এছাড়া এখন দেখব যে 1.5 টন এবং ইনভার্টার নন ইনভার্টার দেখে নিব। আমরা এখন আসবো হচ্ছে 1.5 টন ইনভার্টার। আচ্ছা, 1.5 টন ইনভার্টার এটা কিন্তু আপনার হচ্ছে প্রাইস হচ্ছে 71000 টাকা। 71000 টাকা, 71000 টাকা হচ্ছে নরমাল রেট। আমরা 8000 টাকা ডিসকাউন্ট করব এখানে। 8000 টাকা আমরা ডিসকাউন্ট পেয়ে যাব। 63000 দিব, 63000 টাকা। 63000। আচ্ছা, 63000 টাকা এখন আমরা পেয়ে যাব। ইনভার্টার 1.5 টন পেয়ে যাব। আচ্ছা, ঠিক আছে, চমৎকার। তো এরপর আমরা দেখব যে নন ইনভার্টারটা। বন্ধুরা, এখন দেখাই দিচ্ছি আমরা নন ইনভার্টারটা, যারা কিনা আসলে নন ইনভার্টার চাচ্ছেন। গোল্ডেন আর নিচে কিন্তু একটা গোল্ডেন ব্যাপার আছে, দেখতে পাচ্ছেন, তাই না? হ্যাঁ। আচ্ছা, এটা কত স্কয়ার ফিট কভার দিবে? হচ্ছে আপনার 180 স্কয়ার ফিট কভার দিবে বা 200 স্কয়ার ফিট কভার দিবে এটা। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 58500 টাকা। আচ্ছা, এটা প্রাইস। আর আমাদের আজকে প্রমোশনের জন্য আমরা দিব মাত্র 52000 টাকা। আচ্ছা, মাত্র 52000 টাকার মধ্যে আজকের প্রমোশনাল অফারে আমরা পেয়ে যাব শুধুমাত্র হোলসেল ইলেকট্রনিক্স সিটি থেকে। এখন সেক্ষেত্রে সাকত ভাই, আমার বাড়ির পাশে মনে করেন যে গ্রির যে মিডিয়া ডাইকনের শোরুম রয়েছে, আমি কেন ওইখান থেকে না কিনে এত দূর থেকে আপনার কাছ থেকে কিনবো? কারণ হচ্ছে যে আপনি তো এত হিউজ ডিসকাউন্ট ওখানে পাবেন না। আচ্ছা, ইটস এ ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট যে আপনার প্রয়োজন হচ্ছে যে আপনি কোথায় কম দামে পাচ্ছেন। আচ্ছা, একই প্রোডাক্ট যদি আপনি আমার কাছ থেকে কমে পান, তাহলে কেন আপনি বাড়ির পাশ থেকে দিবেন? রাইট, কেন আপনি আমার কাছ থেকে নয়? আচ্ছা, আমরা তো কমই দিচ্ছি, আমরা লো মার্জিনে আপনাকে দিচ্ছি। এখন কেউ যদি বলে ভাই এগুলো 2 নম্বর মাল, আপনি যেন কমে ছেড়ে দিচ্ছেন, তাহলে এখন মার্কেট ইজ ভেরি ওপেন। সো একটা প্রোডাক্ট 2 নাম্বার না 1 নাম্বার, এটা ইনকোয়ারি করার জন্য আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না। জাস্ট কোম্পানি কাস্টমার কেয়ারে ফোন করলেই আপনি দেখেন প্রতিটি প্রোডাক্টের গায়ে কেয়ার লাইন নাম্বার দেওয়া আছে, দেখেন এখানে দেখতে পাচ্ছেন 16649। এছাড়া কিন্তু কিউআর কোড রয়েছে, কিউআর কোড এখানে স্ক্যান কোড আছে, স্ক্যান করে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনি মানে 2 নাম্বারেরই কোনো সুযোগ নেই, বিকজ এখন পৃথিবী এতটা ডিজিটাল হয়ে গেছে, আপনি ইচ্ছা করলে আপনি 2 নাম্বারই করতে পারবেন না, সবকিছু ওপেন এখানে। আচ্ছা, ওকে। সো আমাদের কাছে 2 টন ইনভার্টার আছে, ঘুরি
গ্রে রয়েছে দুটো কোম্পানি ইনভার্টার। প্রাইস 85000 টাকা। আচ্ছা, আমরা এখানে ডিসকাউন্ট করব 10000 টাকা। আচ্ছা, পরে আমরা মাত্র 75000 টাকা দিয়ে দিব। মাত্র 75000 টাকার মধ্যে আমরা পেয়ে যাব। এটা নন ইনভার্টার আছে 2 টনের গ্রি ব্র্যান্ডের, প্রাইস 74000 টাকা। আমরা এখানে 10000 টাকা ডিসকাউন্ট দিব, মাত্র 64000 টাকা পেয়ে যাবে। 64000 টাকা, 64000 মানে 64000 টাকার মধ্যে আমরা পেয়ে যাব গ্রের নন ইনভার্টার। আচ্ছা ঠিক আছে। আমরা এখন দেখাবো হচ্ছে জাপানিজ আরেকটা ব্র্যান্ড, ওয়ার্ল্ডের ফেমাস শার্প ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার মেড ইন থাইল্যান্ড। এটা থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড, বাট জাপানিজ টেকনোলজি ইউজ করা হয়েছে। জাপানিজ টেকনোলজি কিন্তু সরাসরি থাইল্যান্ড থেকে আসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা প্রাইস হচ্ছে আপনার 46900 টাকা। এটা কি এক টনেরটা? এক টন আচ্ছা, নন ইনভার্টার। আচ্ছা, আমরা এটা অফারে দিব হচ্ছে মাত্র 38900। ওয়াও চমৎকার। এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুব, আর এগুলো কিন্তু খুব ইজিলি ক্লিন করা যাচ্ছে, দেখা যাচ্ছে যে কিন্তু খুবই আরামদায়ক, কমফোর্ট, কুলিং। 38900 মানে 38900 টাকার শার্প এসি পাওয়া যায়। এটা কিন্তু খুবই একটা মানে বিশাল একটা অবিশ্বাস্য ব্যাপার। এবং আপনি এখানে কি কি ইয়ে পাচ্ছেন, জাপান টেকনোলজি, অটো রিস্টার্ট, আচ্ছা, ইজি ক্লিন, কমফোর্ট কুলিং, পাওয়ারফুল জেট, মানে বাতাসটা বের হবে, র‍্যাপিড কুলিং, মানে খুব ফাস্ট কুলিং করবে, খুব ফাস্ট কুলিং করবে। হ্যাঁ, 5 মিনিটে রুম ঠান্ডা করবে। আচ্ছা চমৎকার। আপনার 1 মিনিটে হচ্ছে সে নরমাল কুলিং করবে, আর 5 মিনিটে পুরো রুম ঠান্ডা করবে। এটা আমরা গ্যারান্টি দিয়ে বলছি। চমৎকার। আর এগুলো কিন্তু পরীক্ষিত, আর এত বড় ব্র্যান্ড, নিশ্চয়ই এগুলো তো এমনি লাগাবে। রাইট। এখন আমরা দেখাবো শার্পের 1.5 টন জেটেক ইনভার্টার। আচ্ছা, জাপান টেকনোলজি ইনভার্টার বলে এটাকে। আচ্ছা, এটার কোম্পানি প্রাইস আছে 1,09,000 টাকা। আচ্ছা, আমাদের অফার উপলক্ষে থাকবে হচ্ছে এটা 85000 টাকা। আচ্ছা, মাত্র 85000 টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাব, যেটা কিন্তু 1,09,000 টাকার মধ্যে আপনাদের কিনতে হতো। এখানেও কিন্তু আপনারা বিগ ডিসকাউন্ট, আর এটা কিন্তু 65% কিন্তু এনার্জি সেভ করবে। এখানে কাস্টমার 16000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা, আর এছাড়া কিন্তু এগুলা যেহেতু এনার্জি সেভ করবে, তার মানে বিদ্যুৎ বিলও কম আসবে। দেখা যাচ্ছে যে মানে অন্য কিন্তু এখানে লেখা আছে, দেখা যাচ্ছে যে অন্য কোনো এসির চেয়ে বিদ্যুৎ বিল কিন্তু অনেক কম আসবে। আচ্ছা 65%। আচ্ছা চমৎকার। তো এরপর আমরা কি দেখবো ভাইয়া? এবং আমরা দেখাবো হচ্ছে এখানে আপনার এখানে কিন্তু ইয়ে আছে, ওয়াইফাই কানেকশন আছে। ওকে, ওয়াইফাই। আচ্ছা, মানে যত দিন যাচ্ছে মনে হচ্ছে যেন স্মার্ট হয়ে যাচ্ছে ডিভাইসগুলো। সো এটার আবার 1 টন আছে। আচ্ছা, এই যে 1 টন, আমরা কিন্তু একটা ইনভার্টার। আচ্ছা, সো এটার প্রাইস হচ্ছে আপনার 69900 টাকা। হ্যাঁ, আমরা 62900 টাকা দিব। এবং এগুলো কিন্তু স্মার্ট কন্ট্রোল, মানে ওয়াইফাই দিয়ে কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন। মাত্র 62900 টাকা শার্প 1 টন ইনভার্টার পেয়ে যাবে। একটা সময় ছিল কিন্তু ভাইয়া, মনে করেন যে এসি চালু রেখে কিন্তু আমি চলে গেলাম, মনে ছিল না বিলটা কিন্তু বাড়তেছে। বাট এখন কিন্তু ওই সময়টা নেই। আপনারা যদি ভুলেও যান এসি বন্ধ করতে, বাস মোবাইলে ক্লিক করবে, এসিটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। মানে কি চমৎকার সিস্টেম। এবং চালু করতে মন চাচ্ছে, বাসায় বাচ্চা আছে সে চালু করতে পারছে না, বা বয়স্ক বাবা মা আছে বুঝতেছে না ফাংশনগুলো, অফিসে গিয়ে আপনি সেটা কন্ট্রোল করতে পারছেন। মানে এর চেয়ে আর সুযোগ কি হতে পারে? সো এই গেল ব্যাপারটা আমাদের এখানে। কেউ যদি শার্পের একটা নন ইনভার্টার চায়, আচ্ছা সেম এটা নন ইনভার্টার পাবে কাস্টমার, সেম লুকিং জাস্ট ভিতরে টেকনোলজি ভিন্ন হবে। 69900 টাকা কোম্পানি প্রাইস। আচ্ছা, আমাদের কাছে পাবে মাত্র 58900 টাকা। মাত্র 58900 টাকার মধ্যে আমরা কিন্তু নন ইনভার্টারটাও পেয়ে যাচ্ছি। আচ্ছা, চাইনিজ প্রোডাক্টের প্রাইসে কিন্তু উনি জাপানিজ প্রোডাক্ট পেয়ে যাচ্ছে। পরে আমরা কোন ব্র্যান্ড নিয়ে কথা বলবো? সময়ের সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় ব্র্যান্ড মিডিয়া। আচ্ছা ওকে, যারা কিনা কম প্রাইসের মধ্যে সবসময় আমাদেরকে প্রত্যেক বছর এসি প্রোভাইড করতেছে, সেটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ড। মিডিয়া একটা নন ইনভার্টার এসি 32900 টাকা। আচ্ছা, প্রমোশনাল প্রাইস মাত্র 29900 টাকা। মাত্র 29900 টাকা, মানে মোটামুটি আমরা এখানে 1 টন অনেক টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। 39900 টাকা। আচ্ছা, অফার প্রাইস মাত্র 36900 টাকা। ওয়াও চমৎকার। ওকে, এটা 2 টন আছে, প্রাইস পড়বে মাত্র 46900 টাকা। আচ্ছা, এবং এগুলো ইনভার্টার আছে, কেউ যদি ইনভার্টার চায়, ইনভার্টার এসি 1 টন মাত্র 36900। আচ্ছা, 1.5 টন 46900। আচ্ছা, 2 টন 56900। তার মানে মিডিয়ার মধ্যে আমরা ইনভার্টার, নন ইনভার্টার সবই পেয়ে যাবেন আমাদের সাখাওয়াত ভাইয়ের কাছে। এবং আমাদের কাছে আরেকটা এসি আসছে যেটা Xiaomi ব্র্যান্ডের। আচ্ছা, Xiaomi যেটা ভামি নামে আসে। Xiaomiও নামে আসে। আচ্ছা, এটা আমাদের কাছে পাবে কাস্টমাররা অনলি 35000 টাকা। এটা 1 টন না? 1 টন 35000 টাকা, এবং 1.5 টন পাবে 45000 টাকা, মানে 45000 টাকা পেয়ে যাবে। আপনি জানেন কিনা জানি না, Xiaomi কিন্তু স্মার্ট এসি, মানে আপনি ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, সো একটা গ্লোবাল ব্র্যান্ডের এসি যেটা কিনা ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করা যায়, স্মার্ট এসি মাত্র 35000 টাকা পাওয়া যাচ্ছে। আর বর্তমানে আসলে যে অবস্থা, Xiaomi বানায় না আমার মনে হয় না এমন কোন ইলেকট্রনিক ডিভাইস আছে। সো এছাড়াও আমাদের কাছে পাবে কাস্টমার স্যামসাং এ পাবে। আচ্ছা আচ্ছা, স্যামসাং হায়ার পেয়ে যাচ্ছি, জেনারেল পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সো এই ব্র্যান্ডগুলো আমাদের কাছে সব ধরনের মডেল আমাদের কাছে अवेलेबल আছে। এবং আমি একটা জিনিস কনফার্ম করতে চাই যে মার্কেটের
মার্কেট দেখে তারপর আমার কাছে নেওয়ার জন্য। রাইট, হ্যাঁ। সো আমরা সবচেয়ে কম দামে দিতে পারবো, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আচ্ছা, এখন আপনি এই কথাটা কনফিডেন্টলি কিভাবে বলতে পারতেন সবচেয়ে কম প্রাইসে আপনি দিতে পারতেছেন? ওকে, ফাইন, গুড কোয়েশ্চেন। কারণ হচ্ছে আপনি নিশ্চয়ই জানেন যে আমরা বাংলাদেশে আমরা সবসময় পাইকারি বিজনেসটা করে থাকি। আচ্ছা আচ্ছা, হোলসেল বিজনেসটা করে থাকি, এই জন্য নাম দিয়েছেন হোলসেল। এই জন্য কিন্তু আমরা নাম দিয়েছি এবং আমরা কিন্তু কাজেও সেটা প্রমাণ করছি। আচ্ছা, হ্যাঁ। সবসময় আমরা কাস্টমারকে যেটা 5টা কিলো যে দাম, আমরা 1টা কিলো একই দাম রাখছি। ওকে, চমৎকার। সবসময় তাদেরকে একটা ভালো একটা মার্জিন দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। ভাই সেক্ষেত্রে এখন যারা কিনা আসলে হোলসেল ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্ট নিতে চায়, আমার বাসায় মনে করেন যে সে সাতক্ষীরা, কুষ্টিয়া বা নড়াইলে বা অনেক দূর থেকে আমি আজকের এই ভিডিওটি দেখতেছি, ডেলিভারি সিস্টেমটা কাইন্ডলি একটু আমাদেরকে বলেন। ওকে, ফাইন। বাংলাদেশে একমাত্র আমরাই যারা কিনা বাংলাদেশের যে কোনো অঞ্চলে, মানে 64টা জেলা শহরের যে কোনো জায়গাতে বিনামূল্যে ডেলিভারি করে থাকি। ভাই এটা আবার কি শুরু করলেন? হ্যাঁ, আমরা কোনো প্রকার ডেলিভারি চার্জ নিয়ে থাকি না কাস্টমারদের কাছে। ভাই মিনিমাম কত টাকা আপনার লস যায় এখানে? এখানে আসলে লসের বিষয়টা ইম্পর্টেন্ট না, আমরা একটা কালচার এস্টাবলিশ করতে যাচ্ছি যেখানে আমরা কাস্টমারকে তাকে বিনামূল্যে একটা প্রোডাক্ট পৌঁছায় দেব, মানে সেবা হিসেবে দেখতে সেবা হিসেবে দেখছি। এটা আমরা ভর্তুকি দিয়ে থাকি, কিন্তু এটা সার্ভিসটাকে আমরা চাচ্ছি যে এটাকে এস্টাবলিশ করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আমরা শুরু করেছি সেই আগে প্রথম থেকেই, এবং এখন আমরা সেটা কন্টিনিউ করি, মানে শপের শুরু থেকেই এটা কন্টিনিউ করছি। আচ্ছা আচ্ছা, এবং আপনি আমাদের সঙ্গে এর বেশ কিছু কাজ করেছেন, আপনি দেখেছেন যে আমরা এটা কন্টিনিউ করছি। রাইট, আচ্ছা। এছাড়া কোনো যে প্রোডাক্টের যে ডেলিভারি পরে ফিটিংস এর যে বিষয়টা আছে, যেটা আমরা বলি যে ইনস্টলেশন, আচ্ছা, সেই ফিটিংস কিন্তু আমরা কোনো চার্জ নিব না। ফিটিংস এর কোনো চার্জ নেই না, একমাত্র শার্প এবং জেনারেলি যদি কোনো প্রোডাক্ট কেউ কিনে সেক্ষেত্রে ফিটিংস চার্জটা আসে। আচ্ছা, এরপরে যতগুলো আমাদের কাছে ব্র্যান্ড আছে যেমন গ্রি, ডাইকিন, স্যামসাং, আচ্ছা, বা শাওমি, হায়ার, এই ব্র্যান্ডের এসিতে কোনো ধরনের ফিটিং চার্জ লাগবে না। এবং প্রতিটি এসির সঙ্গে আমাদের কপার পাইপ থাকবে, দেওয়া থাকবে। আচ্ছা, পাইপও দিয়ে দিবেন আপনি? হ্যাঁ, ঠিক আছে। যদি অন্য কোনো অ্যাকসেসরিজ কাস্টমারের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে তারা সেটা বিলটা পেমেন্ট করতে হবে, বা এক্সট্রা যদি ইলেকট্রিসিটি বোর্ড লাগে সেক্ষেত্রে সেটা কাস্টমারকে দিতে হবে, বা কোনো অ্যাঙ্গেল ফ্রেম। আচ্ছা, ঠিক আছে। এছাড়া আমাদের ঢাকা শহরের ক্ষেত্রে আমরা কোনো ধরনের অ্যাডভান্স নেই না। ভাই কিভাবে বুঝলাম না? বিনা অ্যাডভান্সে প্রোডাক্ট দিয়ে দিবেন? ঢাকা মেট্রোপলিটন শহরে যারা বসবাস করে, আমাদেরকে একটা ফোন কল করলেই প্রোডাক্টটি তার বাসায় চলে যাবে। ভাই এখন যদি মনে করেন যে কোনো দুষ্ট বলবেন মজা করলো, অর্ডারটা না নিলো, সেক্ষেত্রে আপনি কি করবেন? এটা নরমালি এই ধরনের সিচুয়েশন সাধারণত ক্রিয়েট হয় না। আচ্ছা, তো মানে আপনার কাস্টমার আপনার ভালোবাসে? রাইট, আমাদের ভালোবাসে এবং তারা আমাদেরকে পছন্দ করে, এবং আমরা সবসময় তাদেরকে ভালো সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, অনেক সময় একটু ডিলে হয়, বাট সেটা আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এছাড়া আমাদের হচ্ছে যে তাদের এই সার্ভিসটা তো পাবেই, এবং পণ্য রিসিভ করার পরে তাকে পেমেন্টটা ক্লিয়ার করতে হবে, এবং তখন আমাদের টেকনিশিয়ান গিয়ে লাগিয়ে দিয়ে আসবে। আচ্ছা, ওকে। সেক্ষেত্রে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি কি পেয়ে যাচ্ছি? আপনি জেনে খুশি হবেন যে আমরা যেসব ব্র্যান্ড বিক্রি করছি অধিকাংশ ব্র্যান্ডই বাংলাদেশে 10 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। তার মধ্যে আপনার রয়েছে হচ্ছে গ্রি, শার্প, ইনভার্টার এসি, এবং হচ্ছে আপনার স্যামসাং এবং হায়ার। আচ্ছা, এই ইনভার্টার এসি গুলোর ক্ষেত্রে 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি আছে, এবং নন ইনভার্টার এসি গুলোর ক্ষেত্রে 5 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা, এছাড়া মিডিয়া ব্র্যান্ডও 5 বছরের ওয়ারেন্টি পাবে, এবং Xiaomi যে স্মার্ট এসি গুলো আছে সেখানেও 5 বছরের ওয়ারেন্টি পাবে। তো বন্ধুরা, যারা কিনা গরমের মধ্যে আসলে এসির বিকল্প, যাদের আসলে এসির মতো বাজেট নেই অথবা আসলে স্পেস নেই, তো আপনারা যারা কিনা পোর্টেবল এয়ার কুলার চাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডে রয়েছে। আমরা ওয়ালটনে দেখতে পাচ্ছি, মার্সেলে দেখতে পাচ্ছি, এছাড়া কিন্তু গ্রিড দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু অরিজিনাল একদম ভালো ভালো বাঘা বাঘা বাংলাদেশে যত ব্র্যান্ড রয়েছে আপনারা কিন্তু সবগুলোর কিন্তু পেয়ে যাবেন। ভেরি নাইস। এখানে কিন্তু টাওয়ার এয়ার কুলার রয়েছে, দেখতে পাচ্ছেন। টাওয়ার কিন্তু এখন এখানে চলে আসলে আমাদের সাকাত ভাই শোরুমে। তো আমরা গ্রিটা থেকে শুরু করি, এটা আমাদেরকে ডেসক্রিপশন দিন, এটার মধ্যে আমরা কি কি পেয়ে যাচ্ছি। এখানে আপনি আসলে অনেক ধরনের ফিচারসই আছে, সো আমি ডিটেইলসে যাচ্ছি না, জাস্ট আমি এটার প্রোডাক্টের প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 15,990 টাকা। আচ্ছা, আমরা এখানে রাখবো 14,500 টাকা। 14,500 টাকা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি গ্রে রয়েছে, এটা 15,490 টাকা। আমরা এটা 14,000 টাকা রাখবো। আর বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এগুলো বরফ দিয়েও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়া আমাদের মোবাইল এসি আছে, মানে পোর্টেবল এসি। আচ্ছা, এটা মিডিয়া ব্র্যান্ডেড। ওকে, অনলি 35,000 টাকা পেয়ে যাবে, মাত্র 35,000 টাকার মধ্যে আমরা পেয়ে যাবো। এটা মার্সেলের এটা আছে, এটা পাবো 8,000 টাকা রাখবো আমরা, মাত্র 8,000 টাকার মধ্যে। এটা এয়ার কুলার না? এয়ার কুলার, হ্যাঁ, এয়ার কুলার। আচ্ছা, ওয়ালটনে রাখবো আমরা 7,000 টাকা, 7,000 টাকা ডিজিটাল ডিসপ্লে সহ। আচ্ছা, আর মার্সেল এটা আমরা রাখবো 5,500 টাকা। প্রতিটি এয়ার কুলারই ওয়ারেন্টি রয়েছে 1 বছরের, এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি আছে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে আজকের এই চমৎকার ভিডিওটি ভালো লেগেছে। আজকে কিন্তু আমরা আপনাদেরকে বেশ গরম গরম প্রাইসের মধ্যে এসি দেখিয়ে দিয়েছি, কোয়ালিটি এসি, হ্যাঁ, এবং কিন্তু আমরা কিছু এয়ার কুলারও দেখিয়ে দিয়েছি, এবং কোনটা প্রাইস কত, কিভাবে নিতে পারবে, সমস্ত ডিটেলস কিন্তু জানিয়ে দিয়েছি। আর এছাড়া যদি আরো কোনো কোয়েরি থাকে, ভাইদের কিন্তু নাম্বারটি দেখতে পাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, সেখানে কিন্তু অবশ্যই আমাদের সাক্ষাৎ
কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু ভাই অলওয়েজ অ্যাক্টিভ আছে আপনাকে রিপ্লাই দেওয়ার জন্য। আর আপনারা কিন্তু ঢাকার মধ্যে বিনা খরচে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, মানে কোনো অ্যাডভান্স কোনো বুকিং কোনো কিছুই করা লাগবে না। ঢাকা বাইরে ডেলিভারি ফ্রি আছে এবং ঢাকার বাইরে কিন্তু আপনার ডেলিভারি একদমই ফ্রি পেয়ে যাবেন। আর সাথে কিন্তু আপনারা বিশেষ কিছু সিলেক্টিভ আইটেমের ক্ষেত্রে মানে সিলেক্টিভ বেসিক ক্ষেত্রে আপনারা কিন্তু ফিটিংসও ফ্রি পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা অবশ্যই কিন্তু ভাইদের নিচে দেওয়া নাম্বারে কল করবেন যদি আপনাদের ডিসকাউন্টে বিশেষ অফার এসি লাগে। তো অ্যাকচুয়ালি আজকের ভিডিও, নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।